আজকে আমাদের বিষয় হলো আর্থকুইক বা ভূমিকম্প নিয়ে। ভূমিকম্প যে স্থানে সৃষ্টি হয় তাকে বলা হয় ভূমিকম্পের উৎপত্তিস্থল বা ফোকাস। এবং ভূপৃষ্ঠে সর্বপ্রথম যে স্থানে ভূমিকম্প লক্ষ্য করা যায় তাকে বলা হয় এপিসেন্টার। এই এপিসেন্টারটি ভূমিকম্পের উৎপত্তিস্থল বা ফোকাসের সঙ্গে পারপেন্ডিকুলারভাবে অবস্থান করে, অর্থাৎ ভূমিকম্পের এপিসেন্টারটি ভূমিকম্পের ফোকাসের সঙ্গে লম্বালম্বী বা সোজাসুজিভাবে অবস্থান করে। সুতরাং ভূমিকম্পের ফোকাস বা ভূমিকম্পের উৎপত্তিস্থল হল ভূ অভ্যন্তর। ভূমিকম্প যে যন্ত্রের সাহায্যে মাপা হয় তাকে বলা হয় সিসমোগ্রাফ, এবং রিক্টার স্কেল হল ভূমিকম্পের তীব্রতা মাপার যন্ত্র। এই রিক্টার স্কেল সিসমোগ্রাফ যন্ত্রের একটি পার্ট। ভূমিকম্পের তরঙ্গ বা সিসমিক ওয়েভকে সাধারণত তিনটি ভাগে ভাগ করা যায়। 1. প্রাইমারি ওয়েভ, যাকে শুধু পি ওয়েভ বলা হয়। 2. সেকেন্ডারি ওয়েভ, যাকে শুধু এস ওয়েভও বলা হয়। এবং 3. সারফেস ওয়েভ, যাকে শুধু এল ওয়েভও বলা হয়। প্রাইমারি ওয়েভ বা পি ওয়েভ এর বৈশিষ্ট্য হল হাই ফ্রিকোয়েন্সি এবং শর্ট ওয়েভ লেন্থ, এবং পি ওয়েভ লেন্থ বোথ সলিড এবং লিকুইড ম্যাটেরিয়ালসের মধ্যে দিয়ে যেতে পারে। সেকেন্ডারি ওয়েভ এর প্রধান বৈশিষ্ট্য হল হাই ফ্রিকোয়েন্সি এবং শর্ট ওয়েভ লেন্থ। সেকেন্ডারি ওয়েভ শুধুমাত্র সলিড ম্যাটেরিয়ালসের মধ্যে দিয়ে যেতে পারে, লিকুইড ম্যাটেরিয়ালসের মধ্যে দিয়ে অর্থাৎ কোরের মধ্যে দিয়ে সেকেন্ডারি ওয়েভ যেতে পারে না। সারফেস ওয়েভের প্রধান বৈশিষ্ট্য হল লং ওয়েভ লেন্থ এবং লো ফ্রিকোয়েন্সি। ভূমিকম্পের ফলে পৃথিবীতে যে ক্ষয়ক্ষতি হয় তা সারফেস ওয়েভ বা এল ওয়েভ এর দ্বারা হয়। ভূমিকম্পের শ্যাডোজোন নিয়ে আমাদের ভূমিকম্পের যদি উৎপত্তি স্থল বা সোর্সকে যদি আমরা 0 ডিগ্রি ধরি, তাহলে 103 ডিগ্রি থেকে 103 ডিগ্রি পর্যন্ত হলো এস ওয়েভের শ্যাডোজোন। অর্থাৎ পুরো পৃথিবীটা যদি 360 ডিগ্রি হয়, তাহলে 103 ডিগ্রি থেকে 103 ডিগ্রি পর্যন্ত এস ওয়েভ পৌঁছাতে পারে না, কারণ এস ওয়েভ শুধুমাত্র সলিড ম্যাটেরিয়ালসের মধ্যে দিয়ে যেতে পারে, কিন্তু কোরের যে লিকুইড ম্যাটেরিয়ালস আছে তার মধ্যে যেতে পারে না। ফলে এস ওয়েভ এইভাবে কার্ভ করে 103 থেকে 103 ডিগ্রি পর্যন্ত এস ওয়েভের কোনো প্রভাব থাকে না। তাই 103 ডিগ্রি থেকে 103 ডিগ্রি হলো এস ওয়েভের শ্যাডোজোন। অপরদিকে পি ওয়েভ যদিও সলিড এবং লিকুইড ম্যাটেরিয়ালসের মধ্যে যেতে পারে, তবুও 103 ডিগ্রি থেকে 143 ডিগ্রি এবং 103 থেকে 143 ডিগ্রি পর্যন্ত বোথ সাইডে পি ওয়েভের শ্যাডোজোন লক্ষ্য করা যায়।